দর্শক বন্ধু ও খামারি ভাই ও বোনেরা আসসালামু আলাইকুম। আজকে ঘুরতে ঘুরতে চলে এসেছি সেই নাসিরুল ভাইয়ের গাড়লের খামারে। আজকে আমরা বিভিন্ন কোয়ালিটির গাড়লগুলো দেখতে চাই নাসিরুল ভাইয়ের কাছে। তো ভাই আমাদের সামনে আছে, চলুন কথা বলি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাক। ভাইজান, আজকে আমরা আপনার গাড়লগুলো দেখতে চাই বিভিন্ন কোয়ালিটির, এদের দাম বয়স জানার চেষ্টা করি। জি জি, অবশ্যই দেখাবো ভাই। তো শুরুতে আপনার পরিচয়টা আমার দর্শকদেরকে দিয়ে দিন। জি ভাই, আমার বাসা গ্রাম চারুলিয়া, থানা দামোদর, জেলা চুয়াডাঙ্গা, উপজেলা দামোদর। আপনার নামটাও বলে দিন। নামটা নাসিরুল। নাসিরুল। তো চলেন ভাই, কি দেখাবেন? আমি দেখাচ্ছি আপনাকে আজকে অনেক যারা বেকার মানুষরা, তারা কোনো রাস্তাঘাট পাচ্ছে না, লাইনঘাট পাচ্ছে না, তাদের জন্যে আজকে মনে করেন অনেকটা ছাড়ের মন মাইন নিয়ে হ্যাঁ একটা কোয়ালিটি দেখে দিচ্ছে। দেখেন, এটা হচ্ছে এটা দেশি, এটা হচ্ছে আপনার দেশি করাস। দেশি ক্রস। দেশি করাস, দেশি ক্রস। জি জি জি। এইগুলো মনে করেন 4 মাসের সব গর্ভবতী। 4 মাসের। জি জি জি। আচ্ছা, পালন করে ফেলেছে। জি জি জি। এগুলো বডি ওজন কেমন? এইগুলো বড় ওজন মনে করেন এই 30-32 কেজি হবে। 30 থেকে 32 কেজি। 30 থেকে 32। এর বয়স কত? এটার বয়স আপনার করে 1 বছর পার হয়ে গেছে। 1 বছর। 1 বছর পার হয়ে গেছে। এটি দেশি ক্রস, মানে এক কথা দেশি কোয়ালিটি। এটা দেশি কোয়ালিটি, এটা দেশি করাস। এগুলো কেমন দামে সেল করতে চাচ্ছেন? জি, এই ধরনের কোনো দেশি করাসগুলো মনে করেন 11,000 টাকা। 11,000। জি জি জি। যদি আমার দর্শক বন্ধুরা একটু বেশি করে নিয়ে আরেকটু কম রাখবেন না ভাই? জি জি, যদি বেশি করে রাখেন 2-500 কম রাখা যাবে, সমস্যা নেই। জি জি। দেখুন দর্শক বন্ধুরা, আপনারা চাইলে এটা নিতে পারেন। অনেক সময় আপনারা একটু দেশি কোয়ালিটির সন্ধান করে থাকেন, তাদের জন্য এগুলোই পারফেক্ট। দেখুন এই ধরনের বাচ্চাগুলো মনে করেন, এই সেরকম ধরনের মেয়ে ছেলে বাচ্চাগুলো নিলে মনে করেন রেট রাখা যাবে 7,000 টাকা। 7,000? জি জি, 7,000 টাকা। এগুলো ছেলে বাচ্চা? ছেলে মেয়ে দুটাই একই দাম। একই দাম? একই দাম। এটার বয়স কত হবে? এটা বয়স মনে করেন এই 5 মাস, 5.5 মাস বয়স। 5 থেকে 5.5 মাস। ওজন কেমন হবে? বডি ওজন মনে করেন এই 17 থেকে 18 কেজি। 17 থেকে 18 কেজি? জি জি জি। তাহলে আমার দর্শক বন্ধুরা 7,000 টাকা পিস এগুলো কিনতে পারবে। ছেলে নিক মেয়ে নিক যাই। জি জি, ছেলে নিয়ে আর মেয়ে নিয়ে এখন 7,000 টাকা দিতে আচ্ছা পারবো। ঠিক আছে, ছেড়ে দেন। এই দেখুন এই একটা কোয়ালিটি মনে করেন বেকার মানুষদের জন্য, তারা রাস্তাঘাট পাচ্ছে না, পড়াশোনা করে তারা বেকার হয়ে গেছে মনে করেন, হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য এইগুলো আমি 8,500 টাকা রেখে দেবো। এগুলো এটা কিন্তু আপনার গর্ভবতী, তাই মনে করেন 3 মাস 3.5 মাসের গর্ভবতী প্রথম। এটা আমরা ক্রস ধরবো না হাই ক্রস? যেটা হাই ক্রস, সেটা কোনো হাই ক্রস, যেগুলো এগুলো হাই ক্রস। আচ্ছা, এটা প্রেগনেন্ট? প্রেগনেন্ট, এটা প্রেগনেন্ট। উলান ছাড়ছে? হ্যাঁ, উলান ছেড়ে দিচ্ছে। এটা এর বয়স কত হবে? এটা 1 বছর মোর বয়স। 1 বছর, তার মানে প্রথম প্রেগনেন্ট? জি, প্রথম প্রেগনেন্ট মনে করেন 3 মাস 3.5 মাসের গর্ভবতী হয়ে গেছে এগুলো। হয়ে গেছে। জি জি। তো ওজন কেমন হবে? এটা ওজন মনে করেন এই 23-24 কেজি হবে। 23 থেকে 24 কেজি? 23 থেকে 24 কেজি। আচ্ছা, তাহলে আমার দর্শকরা এগুলো কেমন দামে নেবে? এইগুলো 60,000 টাকা দিতে পারবো। 8,500? 8,500 টাকা। 8,500 টাকা। যদি একটু বেশি নাই, 20 থেকে একটু যদি বেশি না, একটু কম, একটু সেভ করে দেবো, আরো একটু সেভ করে দেবো আপনার। দেবেন? জি, ইনশাআল্লাহ দেবো। আচ্ছা ঠিক আছে, ছেড়ে দেন। দেখুন দর্শক বন্ধুরা, আপনারা চাইলে এইগুলো ক্রয় করতে পারেন। এই সামনে এটা কি দেখছি ভাই? যে এটা হচ্ছে আপনার হাই ক্রস ধাড়ি। হাই ক্রস? জি জি জি। এটা তো বিশাল বডি ভাই। জি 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 জি, এগুলো বিশাল বডি। লেজ দেখুন দর্শক বন্ধুরা, এটা হাই ক্রস। জি জি জি, হাই ক্রস। এটার বয়স কত হবে ভাই? এই 1.5 বছর মতন বয়স। 1.5 বছর? 1.5 বছর বয়স। ওজন কেমন হবে? এটা ওজন মনে করেন 38-40 কেজি হবে। এটা বাচ্চা দেয় কয়টা? পেটে বাচ্চা, মানে এটা দেয় এটা কয়টা? দুটা করে বাচ্চা দেয়। কেউ দুটাও দেয়, কেউ একটাই দেয়, সবটা তার সেরকম করা যায় না। তো বেশি অংশ আপনার দুটার হারে বেশি। এটা প্রেগনেন্ট হয়ে গেছে ভাই? জি জি, এটা 4 মাসের প্রেগনেন্ট। এ তো অল্প দিনে বাচ্চা দেবে। জি জি জি, অল্প দিনে। এগুলো কেমন দাম নেবেন ভাই? এইগুলো মনে করেন 14,000 টাকা দিয়ে দেবো। 14,000? 14,000 টাকা। 14,000 টাকা। ঠিক আছে, ছেড়ে দেন। দেখুন দর্শক বন্ধুরা, যদি নতুন করে খামার শুরু করতে চান, একটু পুঁজি ভালো থাকে, এই কোয়ালিটিগুলো দিয়ে খামার করলে সবচেয়ে ভালো হয়। বাড়ি গিয়ে 1 মাসের ভিতরে বাচ্চা হয়ে যাবে। খুব ভালো মানের গাড়ল এইগুলো। আপনারা চাইলে 20-25টি দিয়ে শুরু করতে চাচ্ছেন যারা, তাদের জন্য এই কোয়ালিটিটাই হলো পারফেক্ট। এই দেখেন, একটা দেখেন প্রথম প্রেগনেন্ট। এগুলো কিন্তু এদিকে নিয়ে আসেন। প্রথম প্রেগনেন্ট, এগুলো দুটা দাঁত। প্রথম প্রেগনেন্ট? প্রথম প্রেগনেন্ট, দুটা দাঁত। 2 দাঁত? 2 দাঁত। আচ্ছা, এটা কি জাতের ধরবো? এটাও হাই ক্রস। হাই ক্রস হলে এটা আলাদা জাত, এটা হচ্ছে বিহারি জাত। এখন দুটা দাঁত, অনেক বড় হবে এখন। দাঁত দেখানো যাবে? হ্যাঁ জি জি, অবশ্যই দাঁত দেখানো যাবে। এই দেখেন দুটা দাঁত। 2 দাঁত। আচ্ছা, বডি ওজন কেমন হবে ভাই? এই 60 থেকে
30 কেজি হবে এটা। আচ্ছা, এটা তো কত মাসে প্রেগনেন্ট? এটা 5 মাসের উপর ওলান ছেড়ে দিয়েছে, দেখেন ওলান ছেড়ে দিয়েছে। উলান ছেড়ে দিয়েছে? জি জি, এটা এখন সব তাই ওলান তো, ছেড়ে দিয়েছে। উলান ছেড়ে দিয়েছে। ওলান ছেড়ে দিয়েছে। এটা বাচ্চা দেবে কয়টা ভাই? এটা মানে প্রথমে মনে হয় 2টা বাচ্চা দেবে। এটা তাই? একটা আলাদা, তো বিহারি জাত এটা এখন। মাথাটা দেখাই। এই দেখেন মাথাটা দেখেন, মাথার বিহারি জাত। সাইজটা একটু ছোট কিন্তু বডিটা একটু ভালো। বুঝলেন? এই জাতের নেওয়া এই হবে, কারণ বাচ্চা না সব বড় হবে। তাই? বাচ্চা না একদম মাটি ঠেকে যাবে। তাহলে এগুলো কেমন দামে আমার দর্শকদেরকে দেবেন? এইগুলো মনে করেন যারা বেশি খুশি নেবে তারা দেখা যাচ্ছে 14,000 টাকা। 14,000 যে তারা একটু যেটি কম 2-5টা নেবে তাদের জন্য 14,500 টাকা। ও 2-4-5টা নিলে তাদের জন্য 14,500 টাকা। আর বেশি করে নিলে একটু কম। হ্যাঁ, এটা 14,000 টাকা দিতে পারবো আর কি। আচ্ছা, বুঝতে পারলাম। আমরা আপনার খামারের পাঠা দেখতে চাই ভাই। ভালো পাঠা নেন, ভালো মানের পাঠা আছে আমার কাছে। এই দেখেন এই ধরনের পাঠা, এই দেখেন 2টা দাঁত। 2 দাঁত পাঠা? এটা 2 দাঁত পাঠা। 2 দাঁত বয়স। এই দেখেন দেখেন দেখুন লেজ দেখুন দর্শক বন্ধু, দেখেন অরিজিনাল অরিজিনাল লোম কাটা। লোম কাটা। এই দেখেন দাঁতে দেখেন 2টা দাঁত, এখন 2টা ক্লিয়ার হয়নি। ও ভেঙেছে, জি জি জি, উঠছে আর কি। শিংটাও ভালো। জি, জি, এগুলো বডি ওজন কেমন হবে ভাই? এটা মনে করেন বডি ওজন হবে আপনার 50 কেজি মতন, না হলেও 48-50 কেজি মতন হবে। ও আচ্ছা, এগুলো কেমন দামে দিতে চাচ্ছেন? এইগুলো মনে করেন 30 থেকে 32,000 টাকা। 30 থেকে 32,000 টাকা। 32,000 জি, হয়তো বা বেশি কালো নিলে 30,000 টাকা কমে দিতে পারবো। দেবেন? হ্যাঁ, 30,000 ভাই, টাকা দিতে পারবো। যদি 30 থেকে 40টা গাড়ল নেয় জি জি জি, সেক্ষেত্রে আর একটু কম আর সেখান থেকে আরো কম করে দিতে পারবো আমি। যদি 30টির উপরে নেয় 30-এ মোটামুটি 30টা গাড়ল নিলে একে আমি মনে করেন 27,000 টাকা আমি দিতে পারি। 27,000 টাকা 27,000 টাকা দিতে পারবো। আচ্ছা দর্শক বন্ধুরা, আপনারা একটু বেশি করে নেবেন, তাহলে পাঠাগুলো একটু কম দামে পাবেন। ঠিক আছে, ছেড়ে দেন। মনে করেন এই একটা ছেলে বাচ্চা, এই ধরনের ছেলে বাচ্চা কোনো হ্যাঁ মানে যারা এদিকে কোরবানি দেওয়ার জন্য নেবে আর কি, হ্যাঁ হ্যাঁ, এই ধরনের ছেলে বাচ্চা কোরবানির জন্য নিলে পারে এই বাচ্চাগুলো আমি 8,500 টাকা রেখে দেবো। 8,500? 8,500 যারা কোরবানির জন্য নেবে আর কি। কুরবানি? জি জি জি, কোরবানির জন্য। এটা ছেলে বাচ্চা? ছেলে বাচ্চা। এগুলোর ওজন কেমন? এটা মনে করেন প্রায় 22 থেকে 23 কেজি বডি ওজন হবে এখন। 22 থেকে 23 কেজি? জি জি জি, কুরবানির জন্য পারফেক্ট। জি জি জি, কোরবানির জন্য এখন 2-2.5 মাস টাইম আছে, তাতে উপযুক্ত হয়ে যাবে কোরবানি। শিং হয়ে গেছে? জি জি জি, এই যে সিং হয়ে গেছে। ওজন কেমন হবে ভাই? এটা 22 থেকে 23 কেজি বডি ওজন হবে এখন। 22 থেকে 23 কেজি। তাহলে দাম কত নেবেন বললেন? 8,500। 8,500। ঠিক আছে, ছেড়ে দেন। দেখুন দর্শক বন্ধুরা, আপনারা চাইলে আরো সংগ্রহ করতে যদি পারেন। মনে করে এই দেখেন এগুলো হচ্ছে খাসি কালল, দেখেন এটা হচ্ছে খাসি কালল, মানে পাঠা ছিল, পাঠা থাকার পরে আমরা কল দিয়ে খাসি বানিয়েছি। এটা খাসি গাড়ল? এটা খাসি কালল মাংসের জন্য নেওয়া হবে? জি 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 জি, যারা কোরবানি দেবে, যারা টাকা চাইছে অনেক বড় শখ করে এটা কোরবানি দেবে, অনেক বড় খাসির দরকার, হ্যাঁ অনেক বড় খাসি দরকার, এরকম খাসিটা এই খাইটা মনে করেন 26 থেকে 27 কেজি মাংস হবে। 26 থেকে 27 27 কেজি কেজি মাংসই হবে। বডি ওজন মনে করেন প্রায় আপনার 50-55 কেজি বডি ওজন হবে। এর বয়স কত হলো? এটা বয়স 2 বছর। 2 বছর? 2 বছর। তাহলে আমার দর্শকরা কেমন দামে নেবে আপনার কাছ থেকে? এটা আপনার 25,000 টাকা হলে দেওয়া যায়। 25,000? জি জি জি, 25,000। দেখুন দর্শক বন্ধুরা, আপনারা চাইলে কুরবানির জন্য এই ধরনের খাসি গাড়লগুলো সংগ্রহ করতে পারবেন। দুম্বার ক্রস খাসি গাড়ল। দুম্বার ক্রস? দুম্বার ক্রস, এই দেখেন দেখে নেন খাসি গাড়ল, মানে দুম্বা দিয়ে ক্রস করা? জি জি জি, মানে গাড়লের সাথে দুম্বার ক্রস আছে সেটা। আচ্ছা, এটা খাসি? এটা খাসি, অরিজিনাল কাটান দেয়া খাসি এটা। এটা ওজন কেমন হবে? এটা ওজন মনে করেন এই 45-46 কেজি মতন পড়ে গেছে। 45-46 কেজি? তাহলে তো প্রায় 20-22 কেজি মাংস। না, ওরও বেশি হবে মাংস। ওরও বেশি হবে? কত কেজি মাংস পেতে পারে? মোটামুটি 25-26 কেজি মাংস। 25 থেকে 26 কেজি? জি জি, মাংস। এর বয়স কত হলো? এটা বয়স 2 বছর। 2 বছর। তাহলে আমার দর্শকরা কেমন দামে নেবে আপনার কাছ থেকে? এই গালোটা ওনাদের জন্য আমি, এটা তো এটার মূল্যটা বেশি, যাই হোক মূল্যটা কম দিয়ে আমি ছাড়লাম, এটা 25,000 টাকা দেওয়া যায়। 25,000? জি জি জি, তাহলে তো প্রায় 1,000 টাকা কেজি পড়ে যাচ্ছে। জি জি, না মাংস তো আপনার 27-28 কেজি মাংস হবে। 27-28 কেজি? তারপরে এটার দুম্বার খরচ তো এটার দাম মূল্যটা একটু বেশি। ও আচ্ছা, এর একটু মাংসের স্বাদ আর এই গাড়লের মাংসের স্বাদ থেকে একটু ভিন্ন হতে জি পারে। জি জি জি, এই জন্য দামটা একটু এমনি বেশি তো রাখছেন। ইচ্ছা করে একজন করে টাকা 2 টাকা কম বেশি দেখবে না, কারণ এই কেনার জন্য ইচ্ছা করবি, এটা সবাই পায় না। পায় না, তাই না? জি জি, এটা পায় না। দুম্বার ক্রস খাসি জি জি, মাংসের জন্য আমার দর্শকরা নিতে পারবে। দেখুন দর্শক বন্ধুরা, চাইলে
আপনারা সংগ্রহ করতে পারবেন নাসিরুল ভাইয়ের খামার থেকে। খুবই উন্নত মানের একটি খাসি গাড়ল আপনাদেরকে দেখালাম। মা গাড়লগুলো নেবে, এগুলো কিন্তু সব গর্ভবতী। এইগুলো হচ্ছে আপনার হাই ক্রস না, এটা হচ্ছে অরিজিনাল ক্রস। অরিজিনাল ক্রস, প্রত্যেকটা 2 টাকার বাচ্চা দেবে, শিওর শিওরে একদম 2 টাকার বাচ্চা দেবে, কেউ মিস করবে না। হ্যাঁ, এগুলোর বয়স কত? এইগুলো বয়স কারোর মনে করেন এটার মনে 1.5 বছর বয়স, এর 1.5 বছর, এটা 1.5 বছর বয়স। বয়স জানলাম। ওজন কেমন হবে ভাই? এটার বডি ওজন মনে করেন 35-36 কেজি মতন আসবে বডি ওজন। 35 থেকে 36 কেজি। জি জি জি। বডি তো অনেক ভালো। জি জি জি, বডি অনেক ভালো। প্রেগনেন্ট আছে না ভাই? জি জি, প্রেগনেন্ট। এখানে যা গাড়ল আছে সবই প্রেগনেন্ট। ওলা ছেড়ে দিছে, দেখেন অল্প দিনের ভিতরে হবে। তো অল্প দিনে বাচ্চা দেবে। জি জি জি। 1 মাসও টাইম নেবে জি না না না, এখানে মনে করেন এটা আছে প্রায় 60-70টা আছে, এটা মনে করেন 1 মাসের আগে প্রায় 60-70টা গাড়ল বাচ্চা হবে। তাই 1 মাসের আগে। যদি আমার বন্ধুরা নিতে চাই কেমন দাম নেবেন ভাই? এইগুলো মনে করেন দাম নেবো আমি 13,500, কম হবে না কিন্তু এটাই। কম হবে না? এইটাই কম হবে না। যদি 20-25 পিস নেই আর একটু সেখানে একাছেও কম বেশি এটা করা যাবে, কিন্তু ওর বেশি কম করা যাবে না, কারণ এটা ওজন ধরে বেশি পরে এর অনেক টাকা দাম, কিন্তু আমি নেবো না। বডিটা ওজনে বেশি মনে করেন এই গাড়িটা প্রায় 16 থেকে 17,000 টাকা দাম আসে, আমি তো নিতে চাচ্ছি না, আমি ওটা নেবো না, আমি তো নিতে চাচ্ছি 13,500 মনে করেন। আচ্ছা, তাহলে আমার দর্শকরা 20-25টি নিতে চাইলে এটা নেওয়া যাবে। জি জি জি, এইগুলা দিয়ে খামার করলে উনি নাও মানে বেশি হবে। 2টা করে বাচ্চা পাবে। জি জি, অধিকাংশ 2টা, একবার 2টা বাচ্চা দুটো বিক্রি করতে কম টাকা হয়। 4 মাস করে পাইলে 2টা বাচ্চা 16,000 টাকায়। তাই 2টা বাচ্চা যখন 16,000 ধাড়িতে ফিরে গেল, এক চালানেই এক চালানে বাচ্চা বেশি না ভাই, আবার ধাড়ি সব ফ্রি। 1 টাকায় 1 বছরে 1 টাকায় তার 3 টাকা খালি নাবি আসবি, নাব তো মানে ক্যাশটা দূরের কথা, ক্যাশ সবই থাকলো। আচ্ছা, খালি নাব। এগুলো চিকিৎসা কমপ্লিট করা আছে ভাই? জি, প্রিপেয়ার ভ্যাকসিনের থেকে কিমডি ট্যাবলেটের থেকে যা কিছু আছে আর কি, আমাদের যে 4টি চিকিৎসা, 4টি চিকিৎসা মানে কমপ্লিট করা আছে। কমপ্লিট করা আছে। জি জি জি। বিশাল পাঠা। জি জি, এই দেখেন দেখেন, এগুলো হচ্ছে সব বিহারি। এটাও তো একটা বিশাল পাঠা। জি জি, এই দেখেন দেখেন, এটাও পাঠা। এটাও পাঠা। এই দেখেন দেখেন, বিহারি পাঠার কি রাজ্য হয়েছে নাকি ভাই আপনার কাছে? জি জি জি, আমার পাঠা এমনি 12 মাস আমার কাছে এমনি বেশি থাকে। দেখুন দর্শক বন্ধুরা, বিশাল দুটি সুন্দর সুন্দর পাঠা। বাহ, এটা বয়স কত ভাই? এটা 1.5 বছর বয়স। 1.5 বছর। আর এটা? এটাও এরকম ধারাই 1.5 বছর। 1.5 বছর। জি জি জি। আমরা লেজটা দেখাই আমার দর্শক দেখেন, ওটাও দেখান। প্রচুর শক্তি ওর। দেখুন দর্শক বন্ধুরা, লেজ দেখুন, জি জি, লম্বা শক্তি। এই জাতটাই আলাদা, বুঝলেন? আর ওটা দেখুন দর্শক বন্ধুরা, ওটারও দেখুন। আটকাতে পারলেন না ভাই? এই আটকানোর মতন কোনো ক্ষমতা নাই, এত শক্তিদের গায়ে, অনেক ওজন এদেরকে। এই দেখেন ভাই, এগুলোর ওজন কেমন হবে? এগুলো মনে করেন, এটা সেদিন মেপেলাম। হ্যাঁ, সেদিন এটা হলো আপনার 52 কেজি। 52 কেজি? 52 কেজি। আর এটা? ওটা বেশি হবে, ওটা 55-56 হবে। 55-56? তাহলে 1.5 বছর করে বয়স। 1.5 বছর করে। কয় দাঁত হলো ভাই? মানে দুটারে 4টে করে দাঁত আছে। 4টা করে? জি জি, দুটারে 4টে করে দাঁত আছে। তাহলে আমার বন্ধুরা যদি চাই, এগুলো থাউক দাম 30,000 টাকা, ওজন করে দাম অনেক বেশি, কিন্তু 30,000 টাকা পিস নেবেন? 30,000 টাকা পিস দেবেন তো? জি জি, ইনশাল্লাহ দিয়ে দেবো। কথা কখনো দূরম কোনো ভাই, এইভাবেই মনে করেন আজকে এই 37-38টা বছরে এইভাবেই চালাচ্ছি। কেউ কোনো রকম 2 রকম ধরার মতন কারো ক্ষমতা নেই, 2 রকম পয়সা আমি খাইনি ভাই। আচ্ছা, আল্লাহ যা দিছে এই যথেষ্ট ভাই। আচ্ছা ভাই, ওই যখন 20 থেকে 30টি মা গাড়ল নেবে একসাথে, জি জি জি, তখন আরেকটু কমাই যাবে? আচ্ছা ঠিক আছে, আপনি যখন বলছেন তো ঠিক আছে, ওনাদের জন্য আরো একটা সেফ রেখে দেবো, আমি দেবেন? আরো 1,000 টাকা সেফ রেখে দেবো। আচ্ছা আচ্ছা, যাক, অনেক অনেক ধন্যবাদ। এই ধরনের কোয়ালিটি কোনো তো নাই। হ্যাঁ, সব মনে করেন সব 2 টাকার বাচ্চা দেবে, সব 2 টাকার বাচ্চা দেবে। কোনো একজনে মনে করেন সে বিদেশ যাচ্ছে, ওলান ছেড়ে দিচ্ছে, কেন তো 15-20 দিনের যে বাচ্চা দেবো উনি। এইগুলো মনে করেন আপনার দাম রেখে দেবো 11,000 টাকা পিস। 11,000? 11,000। বড় ওজন মনে করেন 32, 33, 35 কেজি বড় ওজন হবে। আচ্ছা, মনে করেন যারা 3-4 লাখ টাকা খরচ করে বিদেশ যাচ্ছি, হ্যাঁ হ্যাঁ, বিদেশ না যেই এই ধরনের সেই গাড়ল 3 লাখ টাকার গাড়ি কিনি, মনে করেন 3 লাখ টাকার গাড়ি কিনে সে চড়ি বেড়াবে, আর 30টা গাড়ল কিনে একটা রাখালকে দেবে, সেই রাখালটাই গাড়ল কোনো চড়াবে, আর সে মোটর সাইকেল ঘুরে ঘুরে বেড়াবে। আর এরম ধরে যে 50টা গাড়ল কিনে সে একটা খামার দিতে পারে, তার সংসারে যদি 20টা অপশ্যও থাকে, তাও টাকা খেয়ে ফোরাইতে পারবে না। তাই? জি জি জি, এত লাভ? এত না পেতে মনে করেন ওনার সাথে দাম নেবে এটা 11,000 টাকা। এটা 2টা বাচ্চা হবে, বাচ্চাটা বিক্রি হবে 14,000 টাকায়।
এক চালানে, তাহলে এক খালি 2 চালানে চালানে 3000 মনে লাভ। করেন 28,000 টাকা, ধারে কিলো তো 11,000 টাকাই, ধারে তো থাকলো থাকলোই একবারে বাচ্চা বেচে ওনার না বেশি যাবে, দ্বিতীয়বার থেকে সব নাপ মানে বাচ্চা বেচে 3000 লাভ হয়ে যাচ্ছে, জি, আবার জি। মা তো লাভ থাকলোই, পরের টিপে আবার মা বাচ্চা সব নাপ। সব লাভ। তাহলে সে বিদেশ পাড়ির সাথে বিদেশে মনে করেন 3-4 লাখ টাকা খরচের বিদেশ যাচ্ছি, সে টাকা তো মার, তাকে খেটে তোলা নাকবি। আর এই যে 3-4 লাখ টাকা গাড়ল কিনে সেটা তোর বাড়িতে তার থাকলো, তার আসলটা থাকলো। আসল তো তার থাকলো, এ তোর ফুরাচ্ছে না। বাচ্চা যতদূর নিতে পারবি তত বিক্রি করতে পারবি, তার সব নাম সব লাভ। ভাই আপনারা কৃমির ওষুধ খাচ্ছেন কত মাস পর পর? আমি এর আগের বার খাইলাম 3 মাস পরে, কিন্তু এবার খাইছি 2.5 মাস পরে। 2.5 মাস পরে? জি জি, মানে বর্ষার সময় একটু কিমড়িটা মানে চাপ একটু মিশাই তো, হ্যাঁ। এই জন্যই একটু আমি আগেই খাই দিয়েছি। আর পিপিআর দিচ্ছেন বছরে কতবার? বছরে 2 বার। ভার্মিক দিচ্ছেন কতবার বছরে? ও বছরে ওই ভার্মিক্সটা বছরে 2 বার দিই। 2 বার। আপনারা ওই লিভার টনিক সিরাপটা কখন খাওয়ান? ওটা আমরা 3 মাস পর পর, এক সপ্তাহে 2 দিন খাওয়াই, 3 মাস পর পর। 3 মাস পর পর সপ্তাহে 2 বার খাওয়ান? হ্যাঁ। ও আচ্ছা। যদি মা সহ বাচ্চা গাড়ল নিতে চাই? হ্যাঁ, মা গালোর বাচ্চা নিলে পারে। এই দেখেন একটা আমি দেখাচ্ছি, এই যে গালোটার বাচ্চাটা, এই ধরনের বাচ্চা আর এই হাই খরচ ধারে যদি নিতে চাই, এটা কিন্তু প্রথম বাচ্চা দিছে, এটা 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 প্রথম বাচ্চা দিছে। এইগুলো নিলে পারে মনে করেন এরকম মা বাচ্চা ধারে নিলে পারে 14,500 টাকা রেখে দেবো। 14,500? জি জি, 14,500। লেজু তো ভালো আছে ভাই। জি জি জি, প্রথম বাচ্চা দিছে। প্রথম বাচ্চা? জি জি জি, মা বাচ্চা 14,500 দেবেন তো? জি ইনশাল্লাহ দিয়ে দেবো। আচ্ছা দেখুন দর্শক বন্ধুরা, আপনারা চাইলে বাচ্চা মা সহ আপনারা ক্রয় করতে পারবেন মাত্র 14,500 টাকায়। বাচ্চার কোয়ালিটিটাও ভালো ভাই, বাচ্চাটা আল্লাহ পাক তো আমার আরে দিছে, আমার এটার কাছে quality। নিজেই সবাই হোক, সবাই নামজালক করুক, তারাও আল্লাহ পাকের কাছে দোয়া চাবে আমার জন্য। আমি চাই এটাই, আল্লাহ তো আমার দিছেই, আল্লাহ অনেক দিছে। এক কথায় মনে করেন আল্লাহ পাকের কাছে চাওয়া তার থেকে আল্লাহ হাজার হাজার গুণ বেশি দিছে। কখনো ভাবতে পারে নাই গাড়ি বাড়ির মালিক হবো, তুমি জায়গার মালিক হবো, আল্লাহ সব দিছে, সব কিছুর উপরে। তো যাক ভাই, কাউকে ঠকাতে পারবো টাকা আমি খাই না ভাই। আপনাকে অনেক অনেক ধন্যবাদ। এই ভিডিওতে আপনি অনেক কিছু আমার দর্শকদেরকে দিয়েছেন। জি জি আমার দর্শকরা শুধু নিতে পারলেই হয়। জি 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 জি। আচ্ছা, তো ভাইয়ের নাম্বার আমি ভিডিওর স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব। ভাই নিজে মুখে নাম্বারটি বলতে পারে না, তাই আমরা ভিডিওর কমেন্ট বক্সে, ভিডিওর ডিসক্রিপশন বক্সে এবং স্ক্রিনে ভাইয়ের নাম্বারটি আমরা দিয়ে দেব। আপনারা সেখান থেকে সংগ্রহ করবেন, ভাইকে ফোন করবেন, করলে এই কোয়ালিটির গাড়লগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। তো ভাইজান অনেক অনেক ধন্যবাদ আপনাকে আমার দর্শকদের জন্য এত কিছু দেওয়ার জন্য। জি ভাই, ভালো থাকবেন। জি ভাই, আলহামদুলিল্লাহ। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ছোট্ট একটি ভিডিও। এই ভিডিওতে আমি অনেক কিছু দেখানোর চেষ্টা করেছি। খাসি গাড়ল, পাঠা গাড়ল, মা গাড়ল, বাচ্চা গাড়ল, সব ধরনের দেখানোর চেষ্টা করেছি। তো আপনারা চাইলে ক্রয় করতে পারবেন। ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।